আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি ভালো আছি। আমি মাই আহমেদ কিচেন। আজকে আমি চিকেন রেজালা বানাই দেখাবো। খুবই মজাদার। কেমন করে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি একটা প্যান বসাই দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ তেল দিয়ে দিচ্ছি এখানে। পৌনে 1 কাপ, পুরো 1 কাপ হবে না। তো আমি এখন এখানে 3টি এলাচ দিচ্ছি, 2টি তেজপাতা দিচ্ছি, 3টি দারচিনি দিয়ে দিচ্ছি, 2টা লং, কয়েকটা গোলমরিচ। একটু হালকা ভেজে নিব। এখন এগুলো যখন একটু ভাজবো, একটু স্যান্ড বেরোলে মনে করেন রেজালাটা খুব ইয়ামি হবে। একটু ভেজে নিই। আমি 1 কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে নিয়ে আসবো, গাঢ় হালকা বাদামি কালার। তো আমার এখন এগুলা হালকা বাদামি কালার করে ফেলছি। এখন আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিলাম। এখন আমি এগুলো ভালো করে এগুলা 2 মিনিট ভেজে নিব। পেঁয়াজের যে একটা পেঁয়াজ রসুন আদার একটা যে একটা কাঁচা গন্ধ থাকবে সেটা চলে যাবে। ভালো করে ভেজে নিব। তো আমি 2 মিনিট ভেজে নিছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের নিজেদের আইডিয়া মতো দিতে হবে। 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ আমি লাল মরিচ গুঁড়ো দিয়েছি। আমি হলুদটা দিব না। 1 টেবিল চামচ সাহি, 1 টেবিল চামচ আমি মশলার গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো দিয়ে দিব। আমি এখন একটু পানি দিয়ে দেবো, ভালো করে কষাইতে হবে এটা। আমি 3 থেকে 4-5 মিনিট কষাবো। আমার এখনও 5 মিনিট হয়নি। 3 মিনিটের ভিতরে আমি এসে গেছি। আর 2 মিনিট হাতে রাখি। তো আমি এখন ভাজা জিরার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া অবশ্যই দিতে হবে, সেটা কালারের জন্য। আমি 5 মিনিট কষাই ফেলছি। এখন আমি ব্রয়লার মুরগি নিচ্ছি, অর্থাৎ ফার্মের মুরগি। আপনারা চাইলে অন্য মুরগি দিয়েই করতে পারবেন এটা। তো আমি এখন মুরগিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট এভাবে ভেজে নেব। 2 মিনিট ভেজে আমি এই ফাঁকে পেঁয়াজ আমি ব্লান্ডার করে নিই। আমার ব্লান্ডার আছে, কিন্তু ব্লান্ডার একটু সমস্যা হয়েছে। আমি ব্লান্ডার করবো না, ফাটাতে বেটে নিব। আর 4-5টা কাজু বাদাম বেটে নিচ্ছি। আমি পেঁয়াজগুলা বেটে নিছি। আর এখানে টক দই নিয়েছি 3 চামচ টক দই নিয়েছি। আর এখানে বাদামগুলো বেটে নিছি, ওগুলো এখন একসাথে মিক্স করে ফেলবো। এখানে আপনার আমি জানি, কিন্তু এগুলো আমি আরও কয়েকবার রান্না করছি। আমি ব্লান্ডার করেও করছি, এভাবে করেও করছি। টেস্ট কিন্তু একই, কিন্তু আরও বাটা বেশি মানে বাটাতে বেশি করলে সেটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো
আসলে এখন যেহেতু ব্লেন্ডার আছে সবাই ব্লেন্ডারের দিকেই ঝুঁকি দেয়, তো ব্লেন্ডার দিয়ে করতে পারবেন, সে কোনো সমস্যা নেই। আসলে আমার ছোট্ট অভিজ্ঞতার থেকে আমি বলতেছি, আমি হয়তো আপনাদের মতো বড় কোনো কিছু না, আমি একটা সামান্য রাঁধুনি, যেটুকু জানি ততটুকু বলছি, আপনাদের থেকে আমি শিখব। এখন আমি এগুলা এখানে মিক্স করে দিচ্ছি। আর একটু পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি। পানিগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি এগুলো ভালো করে নেড়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে দিব, 5 থেকে 6 মিনিট এভাবে রাখবো। অল্প মিডিয়াম আছে অবশ্যই রাখতে হবে, দুধও জাল দেওয়া যাবে না, হাইটে দেওয়া যাবে না, মিডিয়াম আছে। অবশ্যই আমি 5 থেকে 6 মিনিট যেটা বলছি সেটার টাইমে আমি অবশ্যই ঢাকনা উল্টে লেগে দিতে হবে, কারণ যদি লেগে যায় তাহলে এখানে খেতে ভালো লাগবে না, টেস্টটা ভালো আসবে না। আমি 7 মিনিট পরে ফিরে আসছি, 6 মিনিট শেষ করে 7 মিনিট পরে। এখন আমি জাল দেওয়া গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে টেস্টটা সেই একটা টেস্ট আসবে। আর যদি দুধ না থাকে কোনো কারণে পানি দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি কাশ্মীরি শাহি মশলাগুলো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। এখন আমি ভালো করে নেড়ে দেবো, নেড়ে দিয়ে একদম লো আছে রান্না করবো এটা, যাতে কোনো অবস্থাতে মশলাটা লেগে না যায়। আমি আরও 5 মিনিট এভাবে রান্না করব। 5 মিনিট পরে ফিরে আসতেছি। আমি এই পর্যায়ে একটু চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আরও 2 মিনিট ভালোভাবে হবে। তো আমার তৈরি হয়ে গেল চিকেন রেজালা। আমি উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা না দিলেও পারবেন, অপশনাল। তো কেমন হয়েছে আমার এটা? আমি হয়তো নতুন রাঁধুনি, আপনাদের মতন হতে পারে হয়েছে কিনা আমি জানি না, তবে আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমারটা কেমন হয়েছে। তো লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, যখন যেটা তৈরি করব সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমি হয়তো বাড়িতে নিয়ে নিই, কিন্তু আমি প্রাইফারের মধ্যে দেখাই দিচ্ছি আমার এটা হয়ে গেছে, এখন কমপ্লিট। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।